আচ্ছা, এই পাখিগুলোর মনোযোগ দিয়ে দেখুন, এই পাখিগুলো দেখুন, এই পাখি কি জীবনে আপনারা দেখছেন? না, এই পাখিগুলো জীবনে দেখা সম্ভব না, কারণ এই পাখিগুলো আসলে এক্সিস্টই করে না। এই পাখিগুলো আসলে পৃথিবীতে নাই। এগুলো হচ্ছে আমাদের প্রযুক্তির কল্যাণে এআই সফটওয়্যার দিয়ে বানানো। প্রতিটি পাখি এআই সফটওয়্যার দিয়ে বানানো, এগুলো পৃথিবীতে এক্সিস্টই করে না। এআই কত সুন্দর করে এই পাখিগুলোকে বানিয়েছে। যারা প্রথম দেখে যাচ্ছেন, প্লিজ শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য ফলো করুন। দেখুন কত সুন্দর, অনেক সুন্দর সুন্দর। আসলে এই এআই আমাদের যে কোথায় নিয়ে যাচ্ছে, নেক্সট জেনারেশন যে এআই দিয়ে কি কি করবে আসলে বোঝা যাচ্ছে না। অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর পাখি। আপনাদের অবশ্যই ভালো লাগবে এটা।